যাবৎ সর্দি, গলার স্বর ভাঙা, গলা ব্যথা, দেন হচ্ছে বুকে সর্দি বসে যাওয়া, কফ বসে যাওয়া, এটার জন্য খুব ভালো একটা সমাধান হতে পারে জাস্ট শেয়ার এটোটা। আর স্পেশালি যারা হচ্ছে হোমিওপ্যাথিক চিকিৎসক আছেন তারা কম বেশ এই ওষুধটা ব্যবহার করেই থাকেন। তো এটা আমাদের দেশীয় ফর্মুলায় তৈরি, দেশীয় দেখা যায় ফার্মা ম্যাক্সফেয়ার এর একটা মেডিসিন। তো এটা দেখা যায় কোন কোন মানে প্রবলেমগুলোর কাজ করে সেটা আমি অলরেডি বলে ফেলেছি। তো এখানে আসলে বেশিরভাগ ঠান্ডা কাশির জন্য আসলে এটা খুব বেশি ব্যবহার হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে আসলে যাদের হচ্ছে যে অ্যাজমার প্রবলেম আছে, হাঁপানি, তারাও কিন্তু এটা ট্রাই করতে পারেন। তবে অবশ্যই রেজিস্টার্ড হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনোভাবেই কোনো মেডিসিন গ্রহণ করা যাবে না। এটা জাস্ট হচ্ছে হোমিওপ্যাথিক যারা নিউ স্টুডেন্ট আছেন তাদের দেখা যায় জ্ঞানের পরিধি বৃদ্ধির জন্য আমি জাস্ট হচ্ছে মেডিসিনের কিছু রিভিউ দিয়ে থাকি। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। নিয়মিত স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন।